রহমান অ্যাকোরিয়াম অ্যান্ড বার্ডসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি টাওয়ার অ্যাকোরিয়াম কিভাবে সেট আপ করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো ফ্রেন্ড, আমার এই টাওয়ার অ্যাকোরিয়ামের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কেননা আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছে যাবে।